তোকে আনার জন্য আমি এই 40 কিলোমিটার বলেছি। এটার অ্যাকচুয়াল ডিসটেন্স কিন্তু 144। আর বৃষ্টিটা আসছে। এইটার মধ্যে বসেছিলাম। Hey guys, welcome back to our channel Exploring India Bengali. At last প্রায় 6 মাস পর, মানে প্রায় 6 মাস পর আমি বাইরে বেরোচ্ছি কোথাও বাড়ির থেকে। তো আজকে আমি আমার সব থেকে পছন্দের একটি সিরিজ, মোস্ট বিউটিফুল প্লেস অফ ওয়েস্ট বেঙ্গল, এই সিরিজটায় আমরা কি করছি যে যেই জায়গাগুলোর কোনো পরিচিতি সেরমভাবে নেই, অথচ সেই জায়গাগুলোর মধ্যে অনেক ক্যাপাবিলিটি আছে, অনেক সুন্দর ট্যুরিস্ট স্পট হয়ে ওঠার মতো। তো সেই সব জায়গাগুলোয় আমরা যাচ্ছি এবং সেই জায়গাগুলোকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো অবশ্যই এই ভিডিওটা দেখতে থাকো। একটা নতুন জায়গা, একটা দারুণ জায়গার সন্ধান আজ আমরা দিতে চলেছি। তো আমরা নিজেরাও খুব এক্সাইটেড তো সেখানে যাওয়ার জন্য। তো চলো এবার যাওয়া যাক আজকের আমাদের নতুন ডেস্টিনেশন। জায়গাটার নাম হলো খাড়িডাঙ্গা। তো চলো লেটস গো। সো আজকে আমার এই খাড়িডাঙ্গা রাইডে আমার সাথে যাচ্ছে আমার একটা ভাই সৈকত। তো ও আসছে, আমি এখন ওর জন্য অপেক্ষা করছি। তো অবশেষে প্রায় 2 ঘন্টা আমাকে ওয়েট করানোর পরে অবশেষে এলো আমার ভাই। স্ক্রিপ্টেড, সব স্ক্রিপ্টেড। তো এত দেরি করার কারণটা কি তোমার? কথাটা পুরো কিন্তু উল্টো বলছে। আমি সকাল 6:30 থেকে পুরো রেডি, আমাদের বেরোনোর টাইম হলো সকাল 7টা। যখন 7টার সময় ফোন করেছি ইনি তখন ঘুম থেকে উঠছে, কিছু আর বলার নেই। মানে আমরা বাঙালি, তো বাঙালি একটু পরিচয় না দিলে হবে না। ও অনেক দিন ধরে আমাকে বলছিল যে দাদা একটা রাইডে চলো, আমাকে নিয়ে চলো। তো অবশেষে বললাম ঠিক আছে চল, একটা প্ল্যান করছি, তো তুই যাস। তো আজকে সেখানে ও যাচ্ছে। তো ফার্স্ট টাইম ওর কেমন এক্সপিরিয়েন্স, মানে অভিজ্ঞতা তোমার কেমন হচ্ছে? হেভি হেভি রেডিটা একদম। তো চলো খাড়িডাঙ্গার পথে, খাড়িডাঙ্গার পথে, তো চলো। তো আজকের আমার ডেস্টিনেশন খাড়িডাঙ্গা হচ্ছে আমার বাড়ি থেকে টোটাল 44 কিলোমিটার ডিস্টেন্স। তো সেই মতো আমরা বেরিয়ে পড়েছিলাম সকালবেলা 8টার সময়। তো এখন আমরা যাচ্ছি সেই দিকে। এখন আমরা রয়েছি চাপাপুকুর স্টেশন। মানে যদি তোমরা খাড়িডাঙ্গা বা আন্দুলপোতা কোথাও তোমরা আসতে চাও, তোমাদের সব থেকে নিয়ার যে রেলওয়ে স্টেশন পড়বে সেটা হচ্ছে এই চাপাপুকুর স্টেশন। ফলক তক চল সাথ মেরে। সো গাইস, আজকের আমাদের যে ডেস্টিনেশন ছিল খাড়িডাঙ্গা, তো আমরা অলমোস্ট তার কাছাকাছি চলে এসেছি। আর সৈকত আমার ভাই, ও রয়েছে পিছনে। ও অ্যাকচুয়ালি খাড়িডাঙ্গার জায়গাটার নাম জানে, কিন্তু ও অ্যাকচুয়াল যে ডিস্টেন্স সেটা জানে না। তো আমি ভাবলাম যে ও যখন এটা জানে না, এটা যদি সদ্ব্যবহার না করি তাহলে আমার মনটা জানে কেমন করছে। তো চলো সেটা নিয়ে ওর সঙ্গে একটা মজা হয়ে যাক, একটা হালকা প্র্যাঙ্ক হয়ে যাক। চলো সৈকত ব্রো, তো ফার্স্ট টাইম তো আমরা প্রায় 40 কিলোমিটার অলমোস্ট কভার করে ফেলেছি। তো এক্সপিরিয়েন্স কীরকম? ভালো, খুব মজা পেয়েছি সাইকেল চালিয়ে। আচ্ছা, তো আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা তো জানা আছে? হ্যাঁ, খাড়িডাঙ্গা। আর মানে মানে এই টোটাল যে ডিস্টেন্স সেটা কতটা? টোটাল ডিস্টেন্স 42 to 45। কি বলবো ভাই, একটা ভুল হয়ে গেছে, ঠিক আছে? মানে তোকে যদি আমি বলতাম যে বেশি, ঠিক আছে, তাহলে তুই আসতিস না। তো সেই জন্য তোকে আনার জন্য আমি এই 40 কিলোমিটার বলেছি ভাই। এটার অ্যাকচুয়াল ডিস্টেন্স কিন্তু 144। কি হলো? কিরে দাঁড়িয়ে বলি কেন? চল। তুমি নাটক করছো, একটু বলো তো। আরে নাটক না ভাই, আর মাত্র 40 বলে 140 আরে আরে 100 বাকি, তো আমি আস্তে আস্তে চলে যাবো। বাড়ি চলে যাবো। আরে না, চল চল, চলে যেতে পারবো। আরে শোন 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 শোন, দাঁত কালাবা না কিন্তু, ছুড়ে ফুড়ে মারবো সব। মানে ভাই তোর সাথে এটা একটা হালকা প্র্যাঙ্ক ছিল। আমরা প্রায় খাড়িডাঙ্গার কাছাকাছি চলে এসেছি। মানে তোর এক্সপিরিয়েন্সটা একটু বল। এক মাঘে শীত যায় না, আমারও দিন আসবে। মানে জাস্ট ওর মুখটা দেখার মতন ছিল না, পুরো কালো হয়ে গেছে। তো যাই হোক, আমরা খাড়িডাঙ্গার প্রায় কাছাকাছি চলে এসেছি। তো চলো এবার গিয়ে খাড়িডাঙ্গার টোটাল এরিয়াল ভিউটা তোমাদেরকে দেখাই। এখনো কিন্তু 100ই বাকি। সাবস্ক্রাইব করতে বলে দেবো।
তো গাইস এখন আমরা চলে এসেছি আন্দুলপোতা। এটা হচ্ছে আন্দুলপোতা মোড়। আর আন্দুলপোতা যেতে হলে তোমাদেরকে যেতে হবে ঠিক এই রাস্তা ধরে। তো আন্দুলপোতাও একটি খুব সুন্দর জায়গা, যেখানে আমাদের অলরেডি যাওয়া হয়ে গেছে। আর আন্দুলপোতার একটা ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, যেটাকে তোমরা খুব সাপোর্ট করেছো। তো লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, যদি চাও তোমরা দেখতে পারো ওই ভিডিওটাও। এখন আমরা রয়েছি যেখানে, সেই জায়গাটার নাম হচ্ছে বাল্লেও। দেখো জায়গাটার নাম বাল্লেও। তো আর এখানকার রেডিয়াল ভিউ সম্পর্কে কোনো কিছু বলার নেই, জাস্ট অসাধারণ। ঘুরতে যেতে মোটামুটি আমাদের সবারই ভালো লাগে, আর সেটা যদি হয় কোনো অফবিট প্লেস বা কোনো নতুন একটা জায়গা যেখানে তুমি একা রয়েছো, সেই জায়গাটার এক অপরূপ সৌন্দর্য। তো আজকে আমি এসেছি সেরকমই একটা জায়গায়, জায়গাটার নাম খড়িরাঙ্গা। তো এখানকার রাস্তার দুধারে যে এরিয়াল ভিউ, মানে কিছু বলার নেই। তার মধ্যে আমি সাইকেল চালিয়ে যাচ্ছি, এটার যে অনুভূতি সেটা আমি বলে বোঝাতে পারছি না। তো গাইস এখন আমরা চলে এসেছি একটা অসাধারণ সুন্দর রাস্তায়, আর এখান থেকে যাচ্ছি আমাদের আজকের ডেস্টিনেশন আন্দুলপোতার থেকেও একটা সুন্দর নির্জন জায়গা। বাট নির্জন জায়গা, একদম অফবিট জায়গা, যেখানে আজকে ফার্স্ট টাইম আমরা যাচ্ছি, এবং ইউটিউবে এবং ফেসবুকে সব জায়গাতেই এই জায়গাটা এক্সপ্লোর করবো আমরা। টোটালি দেখতে থাকো, জাস্ট অসাধারণ একটা নতুন জায়গায় তোমাদের নিয়ে যাবো। এখন আমরা যেখানে রয়েছি এই জায়গাটার নাম হচ্ছে মাঠপাড়া, মানে খড়িরাঙ্গার থেকে কিছুটা আগে। এই যে হচ্ছে জায়গাটা। অ্যাকচুয়ালি যে জিনিসটা পায় সে সেই জিনিসটার মর্ম কখনো বোঝে না। ওয়াও, এই বাড়িটা যদি আমার হতো। ড্রিম হাউস গাইজ, ড্রিম হাউস। দেখো জাস্ট ওয়াও। এখানকার এলাকার মানুষের কাছে এই জায়গাটা একটা সাধারণ হতে পারে, বাট এটা আমাদের কাছে জাস্ট অসাধারণ। আর এখানকার রাইড করার মজা কোনো কিছু বলে বোঝাবার না। তো আমি এখন কনফিউজ হয়ে আছি, মানে খাড়িডাঙ্গা এখন আমি গিয়েই পৌঁছাইনি, তার আগেই মানে এতটা ক্লিপ হয়ে গেছে, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। বাট আমার কিছু করার নেই, কারণ এত সুন্দর, প্রতিটা জায়গায় অসাধারণ, মানে আমি ভিডিও না তুলে পারছি না। চলো দেখা যাক। আরো তো একটা কথাই বলবো, যে একবার হলেও অন্তত এখানে একবার এসে এই রাস্তায় বাইক হোক, সাইকেল হোক, বা যেভাবে হোক যদি রাইড করো, তার মজা তুমি জাস্ট বলে বোঝাতে পারবো না। আর সাইকেলের যে মজা জাস্ট বলে বোঝাবার নয়। আর এখানকার একটা জিনিস বলবো, রাস্তাটা কি সুন্দর বানিয়েছে। সামনে গড়াকপি 2 কিলোমিটার। ওয়াও, মানে সিরিয়াসলি বলছি গাইস, যে আমাদের কাছাকাছি এত সুন্দর জায়গা রয়েছে, হয়তো আমরা অনেকেই জানি না, আমি নিজেও জানতাম না। এখানে মোটামুটি এই 10 কিলোমিটার রাস্তাটা এতটা সুন্দর, মনে হবে যেন এই রাস্তা যেন শেষই না হোক। এখনও তো আমাদের মেন ডেস্টিনেশন খড়িরাঙ্গা বাকি আছে। তো চলো সেখানে গিয়ে তোমাদেরকে খড়িরাঙ্গার ভিডিওটাও দেখাবো। তো এখন আমরা চলে এসেছি খড়িরাঙ্গা মোড়ে। আন্দুলপোতার রাস্তা ধরে সোজা আসলে এই খড়িরাঙ্গা মোড়, আর এখান থেকে এখন আমাদের যেতে হবে ঠিক এই রাস্তা ধরে। আর এই রাস্তা ধরে মাত্র 1 কিলোমিটার গেলেই আমরা আমাদের ডেস্টিনেশন খড়িরাঙ্গাতে পৌঁছে যাব। তো চলো এবার খড়িরাঙ্গায় যাওয়া যাক। সো গাইস আমি চলে এসেছি আমার ডেস্টিনেশন খড়িরাঙ্গায়। তো আমার সামনে এবার এখান থেকে খড়িরাঙ্গার মেইন লোকেশন। সো আর ইউ রেডি গাইস? তো চলো 1 2 3 স্টার্ট। এটা খুবই ছোট। তো জীবন যতদিন আছে তার প্রতিটি মুহূর্তকে উপভোগ করো। এরকম ভিউতে ছোলা খাওয়ার মজাও যেন বিরিয়ানিকে পুরো ফেল করে দেবে। জাস্ট কিছু বলার নেই। ওয়াও, এই খড়িরাঙ্গা জায়গাটা মানে সত্যি আমাদের কাছাকাছি এত সুন্দর যে একটা জায়গা রয়েছে, সেটা জাস্ট না এলে তোমরা বুঝতে পারবে না। আর এই যে জায়গাটায় আমি এসেছি, আমার একটা সাবস্ক্রাইবারের রিকোয়েস্টে, আমার আন্দুলপোতার যে ভিডিও ছিল সেই ভিডিওটিতে সে কমেন্ট করেছিল যে খড়িরাঙ্গায় আসো, এই জায়গাটা খুব ভালো। তো আমি এখানে আসলাম আর এই জায়গাটা এক্সপ্লোর করার চেষ্টা করলাম যতটা সম্ভব হলো। মানে এতটা সুন্দর জায়গা, আর আমাদের এই ভিডিও তার কাছে সামান্য একটি ব্যাপার।
আমার ভিডিওতে আগের বার অনেকে কমেন্ট করেছো আন্দুলপোতা যারা আছো, যারা আন্দুলপোতায় থাকো, তারা অনেকে বলেছো যে আবার আসলে দেখা হবে। তো তোমাদেরকে একটা জিনিস বলছি, যদি তোমরা এই খড়িডাঙ্গা বা আন্দুলপোতার লোকালে কেউ থাকো তো অবশ্যই আমার সাথে একটু কন্ট্যাক্ট করো। আমার ফেসবুক আইডি হচ্ছে ডিএস অর্ণব দেবনাথ আর ইনস্টাগ্রাম অর্ণব দেবনাথ 69। তো তোমরা আমার এই ফেসবুক বা ইনস্টাগ্রামে আমার সাথে একটু কন্ট্যাক্ট করো। আমি এখানে আবার আসতে চাই এবং একটা রাত এখানে অ্যাডভেঞ্চার ক্যাম্প করে থাকতে চাই। তো তোমাদের যদি কেউ থাকো তো আমাকে একটুখানি কন্ট্যাক্ট করে জানিও। তো আমি আবার এখানে আসবো, আরো সুন্দর করে এক্সপ্লোর করার চেষ্টা করবো। লুক এট দ্য ভিউ গাইস, লুক জাস্ট দেখো। মানে গাইস প্রচন্ড হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন একটা মিনি আমফানের সামনে দাঁড়িয়ে আছি, আর বৃষ্টিটা আসছে। তো আমরা দাঁড়িয়েছিলাম ওই রাস্তাতে, প্রচন্ড বৃষ্টি চলে এসেছে, যার ফলে আমরা এখানে যেহেতু কোনো বাড়ি ঘর নেই তো আমরা কোথাও দাঁড়াতে পারছিলাম না। তো লাস্টে মানে সত্যি এটা হওয়াটাও আমাদের কাছে একটা বড় অ্যাডভেঞ্চারের মতো। আমরা এখন রয়েছি ভেড়ির মাঝখানে, মানে পুরো অনেকগুলো ভেড়ি থাকে না, তার মাঝখানে মানে মাছ চাষ করে, তার জন্য যে মাছ পাহারা দেয় তার জন্য ছোটো ছোটো ঘর থাকে। তো সেই ঘরের মধ্যে একটা ঘরে, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে। জাস্ট দেখো আমরা কোন জায়গায় আছি। फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ। অবশেষে এখন প্রায় অনেকক্ষণ পরে বৃষ্টিটা কমলো, আর আমরা এই বৃষ্টির মধ্যে এইটার মধ্যে বসেছিলাম। এটার মধ্যে আমরা ঠিক বৃষ্টির সময় বসেছিলাম, এটাও একটা আলাদা একটা অনুভূতি। আমরা ছিলাম ঠিক ওই জায়গাটায়, তো ওখান থেকে বৃষ্টি হওয়ার ফলে এখানের মাটি পুরোটা একদম নরম হয়ে কাদা হয়ে গেছে, যার ফলে আমরা না আসছি চালিয়ে আসতে, না পারছি হাঁটিয়ে আনতে, কারণ এরকম একটা আমাদের পরিস্থিতি হয়ে গেছে। আর কাদাতে পুরো ব্রেক শু থেকে শুরু করে পুরো চাকা জাম হয়ে গেছে, আর আমার সাইকেলের অবস্থা তো এখন এরকম খারাপ, তো এখন এটাকে ধুতে হবে। जहाँ दिन की बाहों में रातों के साए हैं ढलते, चल वो चौबारे ढूंढे जिनमें चाहत की बूंदे।